হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি গীতা কিচেন বাংলায় বাঙালি খাবার ঘরোয়া রেসিপি নিয়ে। তো আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমরা কোনো নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার প্রথমে আপনাদের কাছে চলে যায়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কি আছে। তো আজকের রেসিপি হচ্ছে চিকেন কষা। তো চিকেন কষার জন্য কি নিয়েছি, 1 কেজি চিকেন নিয়েছি। এটা আমি কোনো আলু দেব না, আলু ছাড়াই করব। মশলা নিয়েছি পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এখানে আমি টমেটো 2টো নিয়েছি। আমি টোটালি 4টে পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ বেটে দিয়েছি আর 3টে পেঁয়াজ কুচিয়ে কেটে নিয়েছি 1 কেজি মাংসের মধ্যে। চলুন এবার কিচেনে যাওয়া যাক। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দেব। তিনটে তেজপাতা দিয়ে দেব, জিরে দিয়ে দেব, গরম মশলা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পরিমাণ মতো হলুদ দেব, স্বাদ মতো লবণ দেব, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। ধনে গুঁড়ো, মাংসটা দিয়ে দেব।
যাচ্ছে। এবার মাংসটা আমি ঢেকে দিব, লো ফ্লেমে রাখবো, কেননা এতে আমি সেরকম কোনো জল ব্যবহার করব না, এটাকে কষিয়েই রান্না করব। ঢাকনাটা খুলে দেব। দেখুন আমি মাংসতে কিন্তু একটুও জল দেইনি, তাও কত জল উঠেছে। মাংসটা আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেব। এর গরম মশলা দিয়ে দেব। মাংসটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিকেন কষাটা সম্পূর্ণভাবে রেডি। এতে আমি কোনো কালার ইউজ করিনি, শুধু নর্মাল ভাবেই রান্না করেছি চিকেন কষাটা। আজ আমি যেভাবে রান্না করে আপনাদের দেখালাম, আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, আর কেমন হলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ছোট্ট একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেলটি প্রেস করে দেবেন।